এইবার বিশ্বকাপ স্পেনের লামিনিয়ার হাতে থাকবে। এইবার বিশ্বকাপের ট্রফি স্পেনের হাতে থাকবে। স্পেনকে কেউ থামায় রাখতে পারবে না। এইবার বিশ্বকাপের ট্রফি স্পেনের হাতে থাকবে, থামায় রাখতে পারবে না। স্পেন এইবার বিশ্বকাপ জিতবে। Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide. Train anywhere, belong everywhere. কি স্পেন সাপোর্টার আগে থেকে নাকি? 2010 সালে বিশ্বকাপ স্পেন নিয়েছে। 2010 সালে বিশ্বকাপ স্পেন নিয়েছে। স্পেন 2026 সালে এসে বিশ্বকাপের ট্রফি। কি মনে হয় যে আসলে স্পেন আসলে আর্জেন্টিনাকে আজকে বিট করতে পারবে? জি, স্পেন আসলে আর্জেন্টিনাকে বিট করতে পারবে? হ্যাঁ অবশ্যই পারবে। স্পেন ভালো খেলে। আপনি যদি ফ্রান্সের সাথে খেলা দেখছেন, ওরা কিভাবে খেলছে, কি দুরন্ত পাস খেলছে। আর আর্জেন্টিনার খেলা তো দেখছেন ওরা কিভাবে খেলছে, কিভাবে ফাউল খেলে, কিভাবে খেলে, এটাই তো। এইবার বিশ্বকাপের ট্রফি স্পেনের হাতে থাকবে। স্পেনের হাতে কেউ কেড়ে নিতে পারবে না। দুর্নীতি চলবে না। যদি দুর্নীতি না করে এইবারে বিশ্বকাপের ট্রফি স্পেনে নিবে। দুর্নীতি করে ফিফাকে থামায় রাখে, বিশ্বকাপ নিতে পারবে না। কখনোই না। বলো কেন আমরা স্পেন সাপোর্টার? আমরা কেন চ্যাম্পিয়ন খাবো আমাদের সাথে? আমরা কেন স্পেন সাপোর্টার? আপনাকে সাপোর্টার বলছে কেন? জি, আপনাকে সাপোর্টার বলছে তারা তো অন্ধ বিশ্বাসী, চোখ অন্ধ, যারে পাই তাদের ব্রাজিল করে। আজকের জন্য স্পেন ওরা সব ব্রাজিল। হ্যাঁ ঠিক আছে, কারণ লামিয়া আর্জেন্টিনার ভক্তদেরকে বলা হয় সবচেয়ে লয়াল ফ্যান বেস, কিন্তু যেখানে আসলে আবেগের সাথে কিন্তু বাস্তবতা মানতে হয়। রাজু চত্বর খুবই শ্রদ্ধার একটা জায়গা। সেই রাজু চত্বরেও কিন্তু আর্জেন্টিনার ভক্তরা সেই পতাকা উঠে তারা যে উল্লাস করছে, এই উল্লাসের পাশাপাশি যে তারা এখানে মানে অশ্রদ্ধা করছে এবং এই রাজু চত্বরকে যে তারা সম্মান করছে না, তারও একটা বহিঃপ্রকাশ। বারবার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা বারণ করলেও কিন্তু আর্জেন্টিনা ভক্তদেরকে আসলে দামিয়ে রাখা যায় না। তারা কিন্তু যেভাবে আসলে এইখানে বহিরাগতদের ঢোকার নিষেধাজ্ঞা দেওয়ার পরও তারা সেই আবেগ নিয়ে ঢুকেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা রাজু চত্বরের যে চত্বরটার যে ভাস্কর্য, সেই ভাস্কর্যের উপরে উঠেও কিন্তু তারা উল্লাস করছে। যে উল্লাস অবশ্যই বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনবে না। এটা ব্রাজিলকে বড় করতে গিয়ে বাংলাদেশকে ছোট করা হচ্ছে।